আমরা যে জিক্সারটা দেখতেছি এই পাইপ হ্যান্ডেল বারের 3 পার্ট করব। এই যে পিয়াজ ভাই তার বাইকের পাইপটারে 3 পার্ট করবে। আচ্ছা যাক, উনি যে এই কিটটা যে বসাইছে এটাও এক্সট্রা আফটার মার্কেটিং, ঠিক আছে? এটাও তিনি বানায় বসাইছে। এটা হচ্ছে জিক্সার মনোসব, এটার অ্যাসেপ বানানো হয়েছে। এখন অ্যাসেপ থেকে সে করবে হয়েছে আপনার 3 পার্ট। টিকটকার পিয়াস চিনে রাখুন সবাই। আচ্ছা আমরা মিরপুরে আছি না? মিরপুর 10-এ। তো রাতে কি ভাই এটা মারামারি করলে সন্ত্রাসী পিয়াল, সন্ত্রাসী পিয়াল এগুলো আজকে লাগানো হবে এই বাইকে। এটা তো স্টক হ্যান্ডেল।